হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা একটা মিনি গ্লুগান আঠার মেশিন বানাবো। তো এই জন্য আমাদের একটা সোল্ডারিং আয়রন এবং একটা খালি স্প্রিডের ক্যানের কৌটা লাগবে। এভাবে করে আমি কেটে নিয়ে একটা টুকরা করে নেব। তো আমি এই টুকরাকে এভাবে করে কোন আকৃতিতে পেঁচিয়ে নিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পর আমাদের সোল্ডারিং আয়রনের উপরে এইভাবে করে আমরা বাঁধ দিয়ে দেব। তো A বাঁধার পর few moments later. 10 মিনিট পর দেখেন কত সুন্দর। তো আমি এটা চালিয়ে দেখতে দেখতে তোমরা একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দাও। Subscribe to my channel.